এটি শনিবারের দৃশ্য বন্ধুরা। আমি ডিশওয়াশারের মাথাটি গতকাল ক্লিন করে সমস্ত কিছু চেঞ্জ করেছিলাম, কিন্তু গতকালের ব্লগে সেগুলো আমি দিতে পারিনি। ব্লগ বড় করতে চাই না, যাতে তোমরা বোর না হও সেদিকে আমি নজর রাখি। আর আজকে আমার বিশেষ কিছু শ্যুট করা হয়নি, তাই আজকে এটা আমি জুড়ে দিলাম। আর গতকালই হয়েছিল বেগুন পোড়া আর পালং শাকের ঘন্ট। তাসনিম দেখতে চেয়েছিল, এইটুকু ছিল তাই। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। তানসি বাবাকে বলেছো, আগেই বলিনি, নয়তো ভুলে যাবো, পালং শাক দেখাতে। পালং শাক আজকে খাবো ফ্রেন্ডস। পালং শাক বিকেলবেলায় রান্না করা হয়ে গেছে। বলছি না তোমাদের, একদম সময় পাচ্ছি না। কাজ যা করছি সেটা সবসময় ভিডিও করাও আমার হচ্ছে না। তো নেক্সট টাইম তানসি, আমি যখন আবার, এখন তো শীতকাল, প্রত্যেক দিনই পালং শাক হবে, তখন সেরকম কিছু নয়, আমি যেভাবে রান্না করি এটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর আজকে ফ্রেন্ডস হবে, মধুবন্তী বলেছে লাল ঝোল, চিকেনের লাল ঝোল। আর তার জন্য শেষ সারাজি নিয়ে এসছে একদম টাটকা চিকেন, মানে কাটিয়ে নিয়ে এসছে। দেখা যাক কতটা কি ভালো করতে পারি। আর তোমরা তো সবাই দিওয়ালি ডেকোরেশন মনে হয় চালু করে দিয়েছো। আর আমি গতবারে খুব উৎসাহ নিয়ে দিওয়ালি ডেকোরেশন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আমি এমনি আগে পর্যন্ত প্রতিবারই নিজের মতো করে করি, শেয়ার করবার জায়গা ছিল না। লাস্ট ইয়ার শেয়ার করেছিলাম, একদম ভিউ হয়নি। আর এইবারে আমার করার কোনো এনার্জিই নেই। দেখা যাক, লাস্ট পর্যন্ত নিশ্চয়ই করব, তখন তোমরা দেখে নিও। এখন তোমাদেরগুলো দেখাও, আমি দেখতে থাকি। এই দেখো, এটা হোলি খেলা চালু হয়ে গেছে। আর দই দিয়েছিলাম প্রথমে, তারপরে শেষ চ্যাটার্জি সব দিয়ে দিল। লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি, গোলমরিচ গুঁড়ি, জিরে গুঁড়ি আর ধনে। এবার সব দিয়ে একটু মাখিয়ে রেখে দিই। আর একটু তেলও দেবো। মাখিয়ে রেখে এবার একটু চা ফা খাই, বুঝলে? তারপরে এনার্জি আসবে, নিয়ে শুরু করবো। সরি তাসনিম, তোমার নামটা আমি দুবার ভুল বললাম, স্লিপ অফ টাং, কিছু মনে করো না। উনি চা খেতে খেতে আমার চাটি বানাচ্ছেন। আমি পরখ করতে আসলাম চাটা কতটা স্ট্রং করছে। আমি বলেছি একটু স্ট্রং চাই, মাথা ফাতা ধরে গেছে। চায়ে পে দিল লাগায়া। আসলে দেখবে শাক টাক না যত টাটকা রান্না করে নেওয়া যায় ততই ভালো। তো ওটা যখন শুকিয়ে যাচ্ছিল দেখে মনে হচ্ছিল মরে যাবে, তাই একটু সেদ্ধ করে রেখে দেবো ভেবেছিলাম, কিন্তু ফাইনালি রান্না করেই ফেললাম বিকেলবেলার দিকে। লাল ঝোল হবে বলেছিলাম, লাল ঝোল করছি না, কারণ প্রচুর বাড়িতে কাঁচা লঙ্কা হয়ে গেছে। কেন, কাঁচা লঙ্কা দিয়ে একটা নর্মাল, গুঁড়ো লঙ্কা দিয়ে একটা নর্মাল চিকেন ঝোল করবো। লাল রং হয়ে যাবে, মধুবন্তী বুঝতে পারবে না, ভাববে লাল ঝোল। আর আমার আসলে কাজ করার একেবারে আজকে মুড নেই। মাত্র দুটো রান্না করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা হচ্ছে রাতের পরোটা হবে, পরোটার তরকারি, আর একটা হচ্ছে গিয়ে চিকেন। এই দুটোই রান্না করব, কিন্তু মনে হচ্ছে একবারে যুদ্ধের প্রস্তুতি চলছে। এই দেখো, দুজনে মিলে শেষ সারাজি ঢুকে পড়েছে, ঢুকিয়ে রান্নাঘরে জোগাড় করে দিচ্ছে আমাকে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা যাবতীয়। আর আমি এই মুহূর্তে এটা আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। কথায় কথায় বলতে ভুলে গেছি ফ্রেন্ডস, আজ কিন্তু রবিবার। রবিবারের চমকটা কিন্তু পেলাম আমি বেলা 12টার পর। তরকারি যেটা করবো ফ্রেন্ডস, সেই তরকারিটাতে আমি দেবো ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর, এগুলো সব কি বলবো, মানে খালি করা টাইপের। নিউ সবজি এসে গেছে, পুরনো সবজি আর রাখা চলবে না। এ হচ্ছে আমার ম্যানিয়া বলো আর যাই বলো। আর দেবো একটু, এই দেখো, আমি কোনো নিজের ক্রেডিট নেই না বাপু, কখনো নেই না। একটু সম্বর মশলা দেবো, আর দেবো ধনে পাতা। তোমাদের সঙ্গেই আমি শেয়ার করবো। আগে মানে 1 বছর আগে আমি এটা করেছি, অনেকবার করেছি। এই আমার মনিটাইজ হয়ে যাওয়ার পরে একবারও করিনি, তাই তোমাদের হয়তো কারোর ভালো লাগতে পারে, তাই জন্য আজকে আমি এটা শেয়ার করে দিলাম। আজ একটু ফালতু বেশি বকছি, কারণ ফ্রি ক্যামেরাম্যান পেয়েছি মধুবন্তীকে। মধুবন্তী নিজে মুখ দেখাবে না, কিন্তু আমাদের ছবি তুলে দিতে খুব এগ্রি। বেসিক্যালি একটা আলুর তরকারি ফ্রেন্ডস, যে সেদ্ধ আলু টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আছে তোমার ওই সর্ষে, এই কারি পাতা আর শুকনো লঙ্কা। এই কারি পাতাগুলি কিন্তু আমার প্রিজার্ভ করে রাখা। কাঁচা লঙ্কা কুচি, একটু পেঁয়াজ লম্বা স্লাইস, আর একটু টমেটো, আর একটু ক্যাপসিকাম, আর অল্প একটু গাজর, আর ধনে পাতা, লঙ্কা গুঁড়ো। আর এইটাই হচ্ছে মেন, সেটা হচ্ছে সম্বর মশলা। আর সাদা তেলে রান্নাটা করব, আর একটু ঘি দেবো। সাদা তেলের ওপরে দিয়ে দিলাম একটু ঘি। এ আর বলার কি আছে বাপু,
দেব শুকনো লঙ্কা, সর্ষে আর কারি পাতা ফোড়ন। রান্নাঘরে রান্নার কাজে সময়টা পেরিয়ে যাচ্ছে, মুড সেজন্য খুব অফ। আর কালকে দেখেছি মেয়ে আমার বহুত সুন্দর ঘর সাজিয়েছে, মানে দিওয়ালির। এবারে দুর্গাপুজোতেও ঘর সাজালাম না, আবার কালী পুজো চলে এলো, তাতেও ঘর সাজালাম না। আর কালী পুজোয় ফ্রেন্ডস আমি কিন্তু উপোস রাখি। এই উপোসটা আমি আশা করছি যে সারা জীবন মরতে মরতেও করব। এটা শক্তির উপাসনা কি না? এই দেখো ফ্রেন্ডস, 1 বাই 1 সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম নুন, নুনটা দিলে হবে একটু নরম। সব কিছু সবজি একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো গুঁড়ো লঙ্কাটা। আচ্ছা, গুঁড়ো লঙ্কাটার পরে দিয়ে দিলাম আমি সম্বর মশলাটা। এরপর আবার একটু নাড়াচাড়া, জল তরতরা, ঢাকা। এরপর দিয়ে দেবো আলুটা। আলুটা দেওয়ার সময় আমার ভুল হয়েছে ফ্রেন্ডস। আলুটা দেওয়ার সময় কিছুটা আলু আধ ভাঙা করে দিলে ভালো হতো। যাই হোক, নো প্রবলেম। দিয়ে দিয়েছি, আবার একটু নাড়াচাড়া, ঢাকা। দেবো আমি আরও একটু জল, ঠিকঠাক টেক্সচার আনার জন্য। মধুবন্তী খেতে ভালোবাসে এটা শুকনো শুঙ্কো, আর সিএস চ্যাটার্জি ভালোবাসে মাখো মাখো। চলো, সিএস চ্যাটার্জির কারিকুরি হয়ে গেল। মানে এটা হচ্ছে গিয়ে আধ ভাঙা টাইপের আলু দিয়ে করতে হয়, তো হুড়োহুড়িতে হয়নি, সিএস চ্যাটার্জিকে দিয়ে ভাঙা করালাম। সে ভাঙতে ভীষণ ওস্তাদ। এই দেখো হয়ে গেছে। এবার জাস্ট ধনেপাতা ছড়াবো আর নামিয়ে নেব। আর যদি পারি, ওবেলায় মনে থাকে, গরম গরম পরোটার সঙ্গে যখন আমি সার্ভ করব, তখন তোমাদেরকে আর একবার লুকসটা দিয়ে দেবো। এই দেখো আমাদের টেস্টার চলে এসছে। টেস্টার টেস্ট করে বলবে ঠিক হয়েছে কিনা। না খেয়েই রিভিউ দিয়ে দিল, আসলে এটা ও ভালোবাসে। আমার বাবু এই বছরে এই তরকারিটার নামেই কেরম একটা লাগছে, আমার কিন্তু খুব একটা ভালোবাসছি না। আগে খুব ভালোবাসতাম। আমার কত ভ্যারাইটি বার করবো বলো। রাত্রে রুটি খাওয়ার আমাদের বাড়িতে খুব ঝামেলা। কি দিয়ে যে খাবো, কি রাঁধবো, কিচ্ছু বুঝতে পারি না। চলো ফ্রেন্ডস, চিকেনের জোগাড় করে নিয়েছি। চিকেন তোমরা দেখেছো, অল্প একটু নুন, হলুদ, জিরে, ধনে, লঙ্কা, গোলমরিচ সব কিছু দিয়ে ম্যারিনেট করা আছে। আর এই লঙ্কাগুলো দেখতে পাচ্ছি, এগুলো সব সিএস চ্যাটার্জি দিয়েছে। আর আদা, রসুন, কাঁচা লঙ্কা এটা বাটা আছে। এটা হচ্ছে একটু গোটা গরম মশলা, আর যদি লাগে একটু নুন রেখে নিয়েছি, পরিমাণ মতোই দেওয়া আছে যেহেতু ঝোল সেই জন্য। আর এই 2 টুকরো আলু নিয়েছি, 1 টুকরো আমার আর 1 টুকরো যদি মধুবন্তী সিএস চ্যাটার্জি একটুখানি করে নেয় সেই জন্য দিয়ে রেখেছি। আর পেঁয়াজ, আর এটার ভেতরে সিএস চ্যাটার্জি আবার ফার্দার ওই মশলাগুলোই আর কি, পাউডার মশলাগুলো গুলে দিয়েছে। আর টমেটো কুচি করে রাখা। তো হয়ে গেল, চলো সর্ষের তেলে রান্নাটা হবে। ফ্রেন্ডস, এটা তো একদম নর্মাল বাঙালি চিকেন ঝোল। এটা লাস্ট লুকস তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, মানে ফাইনাল লুকস। কারণ রান্নাটা আমি সিএস চ্যাটার্জিকে ট্রান্সফার করে দিয়ে চলে যাচ্ছি। কারণ এইমাত্র আমি ফোনের হোয়াটসঅ্যাপ খুলে, যে আজ রবিবার তো খেয়াল হয়েছে যে দেখি তো জুলি কিছু মেসেজ পাঠিয়েছে কিনা। দেখতে গিয়ে দেখছি হ্যাঁ ঠিক, জুলি খবর পাঠিয়েছে যে জুলির শরীর খারাপ, জুলি আসতে পারছে না। সেজন্য আমি বাসনে লেগে পড়ছি। ঠিক আছে, এই দেখো পেঁয়াজ নরম করে দিয়ে দিয়েছে, আদা, রসুন, কাঁচা লঙ্কাটা। সিএস চ্যাটার্জি রান্না করছে বলে ছবি নেবো না, তা তো আর হয় না। আসলে ফ্রেন্ডস, আমি বাসন কালেক্ট করতে লেগে পড়েছি। যতটুকু বাসন ডিশওয়াশারে দেবো আর কি খালি হয়েছিল, ততটুকু আপাতত সাজালাম। আপাতত হিপ ফুল বাসন জমা হয়েছে আমার মাজার। কারণ ফ্রাই প্যান, সসপ্যান, কড়াই, তরকা হাতা সবই আমাকে মাজতে হবে, কারণ ওগুলো আমার ডিশওয়াশার মাজে না। আর আগে তো জানতাম না, তাহলে নয় সেই রকম বাসনই ইউজ করতাম। তবে বন্ধুরা সত্যি কথাই বলছি, যেগুলো বেশি করে ঘিসাই দিতে হয় না, সেগুলো আমি ডিশওয়াশারে ঢোকাই না। খোলবার পর আবার কে চেক করবে। এখনও কষা চলছে, হয়নি। মশলার জলটুকু আমি এখনই দিয়ে দিই, কারণ আমাকে বাসন মাজতে হবে। বুঝলে তো, সিএস চ্যাটার্জিকে পটিয়ে পাটিয়ে খুন্তি ধরিয়ে দিয়েছিলাম, তাতে আমার অনেকটা বাসন ভরকে ফেলতে পারলাম। এরপর আমি এসে পড়েছি, মানে আরও খানিক বাসন কালেক্ট করে যাতে মেজে ফেলতে পারি। মানে টাইমটা আমাকে ঠিক রাখতেই হবে, মানে 4টের মধ্যে অল কমপ্লিট। আর কে রেঁধেছে দেখতে হবে তো।
এখনও হয়নি ফ্রেন্ডস। এবার এটা কুকারে ট্রান্সফার করে সিটি ফেলতে দিয়ে দেবো। তবে খুব সুঘ্রাণ উঠছে এখনই। স্ট্র্যাটেজি আজকে অনেকটা দেরি হয়ে গেল, 1:15 বেজে গেছে। এই সময় অন্যদিন স্নানে চলে যায়, দেরি তো হবেই। আমারও তো অনেকটা কাজে ও হেল্প করে দিল, আর সর্বক্ষণই হেল্প করছে। কোনটা আর সিএস চ্যাটার্জি ছাড়া হচ্ছে? সিএস চ্যাটার্জি না থাকলে আমি বুড়ি এতটা হরকাতে পারতাম নাকি একা হাতে? আর মধুবন্তীর ওই যে কাপড় চোপড় দেখলে, ওই সমস্তগুলো সবারগুলোই ও জায়গায় জায়গায় তুলে দেয়, শুধু আমারটাই রাখে না। আমারটাও ভয় পায়। আর কে যেন একজন বলেছিল আমাকে ক্রকারি ইউনিট শেয়ার করতে, তো সে তো আর দেওয়া হচ্ছে না। আজকে আমার মাজা বাটিগুলো ঢোকোতে এসে মনে পড়ে গেল, তাই একটা হালকা মতন ভিউ আমি দিয়ে দিলাম। তবে ফ্রেন্ডস, এটা নামেই আমার ক্রকারি ইউনিট। এইটা প্রথম যখন ফ্ল্যাট তৈরি হয় তার সঙ্গে সিএস চ্যাটার্জি আমাকে করে দিয়েছিল। কিন্তু বাসন বাড়তে বাড়তে এরকম অবস্থা হয়েছে যে এইটুকু জায়গায় আমার আর ধরে না, সেই জন্য আমার মোটামুটি এখন 4টে জায়গা হয়ে গেছে। তো এই দিকটায় রাখি মোটামুটি আমি কাঁচের গ্লাসগুলো, শর্টসের গ্লাসগুলো, আর মাঝের অংশই রাখি বড় বড় বাসনগুলো, তোমরা দেখতেই পেলে। আর এই দিকটায় রাখি আমি কিছু কাপস। এছাড়া যেগুলো বন্ধ কভার দেখতে পাচ্ছ, মানে গ্লাস নয়, তার ভেতরেও আমার বাসন আছে। বাসন আমার সর্বত্র। যাই হোক ফ্রেন্ডস, আমার চিকেন রেডি হয়ে চলে এসছে। আমি হুড়োহুড়ি করে গামলায় ঢালছি। কেন বলো তো? এই কুকারটা নিয়েও তো মাজতে হবে। আজকে হচ্ছে সেই শতরঞ্চি ওলাদের মতন, মেলা শেষ হতে না হতেই বসে থাকে দেখবে, শতরঞ্চি গুটানোর ওলাদের মতন আজকে আমার অবস্থা। যে তাড়াতাড়ি খালি কর বাবা, নিয়ে আমি বাসন নিয়ে বাসন মেজে ফেলি। কারণ বাসন মাজাটা তো আমার রুটিনের কাজের বাইরে, তাই না? সেই জন্য ওটা আমার খুব ভারী লাগছে। দুনিয়ার সব কাজ হয়ে যাবে, বাসন মাজাটা যেন বিরাট ভারী। পরম শান্তি লাগছে বন্ধুরা। বাসন মাজা, দুদিকে রান্নাঘর ক্লিনিং সব হয়ে গেছে, আর সিএস চ্যাটার্জিকে খেতে বসিয়ে দিয়েছি। কিন্তু আজকে অনেকটি বেলা হয়েছে, দেখাবো তোমাদের টাইমটা। আর মধুবন্তী স্নান থেকে বেরোলো বলে তা করতে ওকে দিই, এরপর ও এসে গেলে ওকেও আমি দিয়ে দেবো। ওদের একদিকে দিতে থাকবো আর একদিকে আমার কাজ সারতে থাকবো। এই দেখো আজকের মেনু, চিকেন তো দেখিয়েছিলাম, এই যে শাক রসুন ফোড়ন দিয়ে, আর এটা মিক্স ভেজিটেবল ভর্তা। বলিছে সোনার ঘড়ি টিক টিক টিক, যা কিছু করার আছে করে ফেলো ঠিক। কই আর আমি ঠিক করতে পারছি? আজকে ঘুম থেকে উঠেছিলাম অনেকটা লেট করে ফ্রেন্ডস, মানে আমার ধারণা 7:30 পৌনে 8টা বেজে গিয়েছিল। মানে আজকে দেরি করার জন্য এমনিই দেরি, তার উপরে আবার ওই যে সারপ্রাইজ বললাম, ঝুলি ম্যাডাম খবর দিল, খবরটাও আগেই দিয়েছে। আমি দেখলাম বেলা 12টা, এই হচ্ছে বেলা 12টার সারপ্রাইজ। এখন ঘড়িতে ঠিক কটা বাজে জানি না, দাঁড়াও দেখবো আর তোমাদের দেখাবো। আমার আপাতত সমস্ত কিছু কাজ মোটামুটি মিটে গেছে। এইবার আমি আবার রিসেট করে দিচ্ছি ঘরকে। সব কাজ মিটে যাওয়ার পর বন্ধুরা, রিসেট হয়ে যাওয়ার পরে, মানে যেখানে যত ডোরম্যাট প্রতিদিনই আমি তুলি এবং প্রতিদিন ঘর পোছা হয়ে যাবার পর সব পেতে দিই। আর তারপরের কাজটি হলো গিয়ে আমার সব দরজা জানলা যত খুলেছিলাম সেইগুলোকে সব বন্ধ করে শাটার ফাটার টেনে, কার্টেন ফাটেন টেনে অন্ধকার করে দিই। আর 7টার আগে মোটেই খুলি না। কেন বলো তো ফ্রেন্ডস? এখন কিন্তু খুব মশা হচ্ছে, সেই মশার হাত থেকে বাঁচার জন্য এই ব্যবস্থা আর কি। আর নয়তো ওই বিকেলবেলার টাইমে না তোমার সমস্ত মশা ঢুকে যাবে। কাজের লোক না থাকলে না এটার একটা বিরাট সুবিধা। যখন ইন্দিরা কাজ করতো তখনও ঢুকেই আগে নিজের ব্যালকনির জানলা তো খুলে দিতই, আর দরজা খুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ গল্প করতো। চলো দেখো ঘড়িতে এখন কটা বাজে, 2:30। এই মুহূর্তে ফ্রেন্ডস আমার চান, ঠাকুরকে দেওয়া, খাওয়া সব হয়ে গেছে। এবার যত বাসন আমি ডিশ ওয়াশারে ভরবো সব ভরে সেট করে এবার ডিশ ওয়াশারটি অন করে দিলে বেশ কিছুক্ষণের জন্য। চলো ফ্রেন্ডস, মনে হয় বিকেল হয়ে গেছে, 3:30 3:30 কিছু বাজে, 4টে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সঙ্গে থেকো আগামী দিনে। আর যদি তোমাদের আমাদের ব্লগ একটুও ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না ফ্রেন্ডস। বাই বাই।